এবার বন্যায় বিপর্যস্ত ভারতের হিমাচল প্রদেশের বিস্তীর্ণ এলাকা তলিয়েছে চণ্ডীগড়-মানালি মহাসড়কের মান্ডি-কুল্লু অংশের পাশাপাশি জম্মু কাশ্মীরের বহু এলাকা। বন্যায় ক্ষতিগ্রস্ত মানালির মান্ডি জেলার 𝗃𝗺𝗃 এলাকা এবং বন্ধ হয়ে গেছে সড়কের যান চলাচল। পরিস্থিতি মোকাবেলায় কাজ করছে নিরাপত্তা বাহিনী। এখনো কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। অন্যদিকে মেঘ বিস্ফোরণে সৃষ্ট আকস্মিক বন্যায় বিপর্যস্ত জম্মু কাশ্মীরের কাঠুয়া অঞ্চলের একটি গ্রাম। পানিবন্দী হয়ে প্রাণ হারিয়েছেন অন্তত 4 জন, গুরুতর আহত হয়েছে অনেকে। আর ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে রেল লাইন, মূল সড়ক, পুলিশ স্টেশন। উদ্ধার কাজে তৎপরতা চালাচ্ছে বেসামরিকের পাশাপাশি সামরিক ও আধা সামরিক বাহিনী। নিহতদের পরিবারের প্রতি শোক প্রকাশ করেছেন কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ।